Hello friends, good morning. Good morning from Bangladesh. How are you all my dear friends? I hope all are well. I hope you are having a great day and I am also good. Friends, you know I am Damul Islam from Tangail district of Bangladesh. Friends, now morning time. Friends, now I stood in middle of nature, morning nature. Friends, morning walk in nature is good for health. So I always try to uh, walk in nature every morning, and sometimes this walk moment share with you video. Friends, today I again walk in nature and enjoy the natural beauty, fresh air, green beauty. Friends, really very beautiful. Friends, I love nature, green nature. I always I always try to save the green nature. Friends, uh, I always travel with green nature because green beauty, green nature, fresh air fascinated me. So I always try to every morning or afternoon walk in natural place, green nature. Friends, you can see behind my back very beautiful natural place. Now I will talking with you in my native language. তো বন্ধুরা, আমি প্রতিদিন সকালে চেষ্টা করি প্রকৃতির মাঝে হাঁটার জন্য, কারণ সকালে প্রকৃতির মাঝে হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া বিকালেও চেষ্টা করি প্রকৃতির মাঝে হাঁটার জন্য। সকালের প্রকৃতি সত্যিই মুগ্ধ করে। এখানে প্রকৃতির মাঝে সকালে সুন্দর বাতাস পাওয়া যায় এবং সবুজ প্রকৃতির দিকে তাকালে মনটা ফ্রেশ হয়ে যায়। তো আমাদের সকলেরই উচিত সকালে প্রকৃতির মাঝখান দিয়ে হাঁটা, সবুজ সৌন্দর্য উপভোগ করা এবং ফ্রেশ এনভায়রনমেন্ট, একটি সুন্দর পরিবেশ থাকে সকালে। এই পরিবেশটা আমাদের উচিত সকলের গায়ে লাগানো। তাই আমি প্রতিদিন চেষ্টা করি প্রকৃতি দিয়ে, বাইরের প্রকৃতি দিয়ে হাঁটার জন্য, এবং মাঝে মাঝে দৃশ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রকৃতির মাঝে হাঁটা সত্যি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই উপকারী। তো আমি চেষ্টা করি প্রকৃতির মাঝে হাঁটার। তো আজকে সকালে আমি আবার প্রকৃতির মাঝে আসলাম হাঁটার জন্য, কিছু সময় ব্যয় করলাম প্রকৃতির মাঝে এসে। তো আর এই সময়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি আপনাদেরকে বলবো, আপনারাও প্রতিদিন সকালে অন্তত কিছুক্ষণ প্রকৃতি দিয়ে হাঁটার চেষ্টা করুন। এটা আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই উপকারী। আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে। সবুজ প্রকৃতি এবং বাইরের প্রাকৃতিক সৌন্দর্য শরীরের স্বাস্থ্যের জন্য সবার জন্য ভালো। তো তাই সকলের উচিত এই সুন্দর প্রকৃতি উপভোগ করা, আর আমাদের সকলের উচিত প্রকৃতি রক্ষা করা। এই প্রকৃতি আমাদের বিশ্বের সম্পদ, প্রাকৃতিক সৌন্দর্য আমাদের পৃথিবীর সম্পদ। তো বন্ধুরা, আমি প্রতিদিন চেষ্টা করি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার, প্রকৃতির মাঝে সময় কাটার, কারণ শরীর স্বাস্থ্যের জন্য এটি খুব ভালো। তাই আমি আপনাকে বলবো, আসুন আপনারাও প্রতিদিন প্রকৃতির মাঝে হাঁটুন, সকালে হাঁটুন, সময় কাটান এবং জীবনটা উপভোগ করুন এবং শরীর স্বাস্থ্য সুস্থ রাখুন। তো ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো কন্টেন্ট নিয়ে। থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান, হ্যাভ এ নাইস ডে এন্ড সি ইউ অ্যাগেইন উইথ অ্যানাদার ব্লগ। বাই বাই।